যে যত তাড়াতাড়ি প্লেটটা শেষ করতে পারবে তার জন্য হচ্ছে আকর্ষণীয় পুরস্কার হচ্ছে উস্তো উস্তো, তাই তো? হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি রিয়া চলে এসেছি আর একটি নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। ফুচকা চ্যালেঞ্জ। আমি এবং আমার ফ্রেন্ড সকলে চ্যালেঞ্জটা করছি। তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। গাইস, বেশি কথা না বলে চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। চাইলে তুই আর চোখে চাইছি তোর ওই দু চোখ আর তোকে ভাল লাগে চাইলে তুই আর চোখে চাইছি তোর ওই দু চোখ আর তোকে সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনায় পারবো না আমি ছাড়তে তোকে পারবো না আমি ভুলতে তোকে পারবো না ছেড়ে আসতে তোকে হয়ে যাওয়ার আগে রেডি যার মতো কোথায় তো ও যেহেতু জিতে গেছে 100 টাকাটা ওর, আমি যেহেতু হেরে গেছি কি করা যাবে, করলাটাই খাই। পুরোটা পুরোটা একদম চিটিং না, নট চিটিং, হবে না গাইস। খাবার কথা ছিল পুরোটা খাওয়ার কথা, কিন্তু কেউ বলেনি আমাকে। আমি কিন্তু এখানে খাওয়ার কথা ছিল। এখানে দেখো তো এক কামড়ও আছে নাকি, দেখো। এর হয় না রিয়া, তোমাকে খেতে হবে। টাকা টাকা ওটা হয় না, পুরো এখান থেকে এক কামড় নিতে হয়ে গেছে। অফ করে দাও।